नमस्कार सबाई के अपना देखें स्मार्ट नॉलेज यूट्यूब चैनल। तो बंधुरा श्रम दफ्तर नतून नियोग विज्ञप्ति प्रकाशित हो आज के भिडियो विस्तारित सम्पूर्ण तथ्य आलोचना करब जनर शिक्षागत योग्यता कीरकम लगे अपन बयस कत लगे अपना आवेदन क्यों करबें। तो सम्पूर्ण तथ्य कमप्लीट इनफरमेशन ए टू जेड अपना भिडियोते पे जा संगे थकून भिडियो शेष पर्यंत देखुन चैनल नतून दर्शक इतना अवश्य चैनल के सबसक्राइब कर दीबें। अपना अनेक देखते आवेदन स्टार्ट हो गए ठीक है। तो 12/3/2022 आवेदन स्टार्ट हो तो 12/4/2022 पर्यंत अपना आवेदन करते पारबेन अनलाइने। तो एबार चले आसि आपनारा किभाबे अफिसियल साइट थेके अपना अनलाइने आवेदन करते पारबेन। तो प्रथमे अपना अफिसियल साइट भिजिट करबेन अपना अनेक देखते पाच्छेन। तो अफिसियल साइटे बर्तमाने आमरा रयेछि एखन esic.nic.in रिक्रुटमेंट पेजे बर्तमाने रयेछि। तो ए लिंकटी देवा थाकबे डेस्क्रिप्शन बक्से, ओखान थेके आपनारा सरासरि ए साइटे अपना आसते पारबेन। आसार पर आपनारा एकटु नीचे स्क्रोल डाउन करबेन। तो प्रथमे आपनारा अनेक देखते पाच्छेन এটা আপনাদের শো করবে উপরেই। তো রিকমেন্ড টু দ্য পোস্ট অফ সোশ্যাল সিকিউরিটি যেটা রয়েছে, তো এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করা মাত্রই নতুন একটা পেজ খুলবে ঠিক আছে। তো একটু সময় দিবেন। আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। তো সম্পূর্ণ ডিটেইলস এখানে দেওয়া রয়েছে। তো যেটা আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন অনেকখানে ক্লিক হিয়ার ফর নিউ রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকখানে সম্পূর্ণ ডিটেইলস এখানে দেওয়া রয়েছে। 12/3 থেকে স্টার্ট হয়েছে, 12/4/2022 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। तो ये अपना क्लिक करबें, क्लिक हेयर फर निव रेजिस्ट्रेशन। तो ये क्लिक करार नतून एक पेज ओपन आपन देखते। तो अपन 6 स्टेपे अपन कमप्लीट हो एप्लीकेशन फर्म की अपना देखते बेसिक इनफो दें अपना रही है फोटो सिगनेचार दें डिटेल्स दें प्रिव्यू दें आपलोड करते हैं अपना डॉक्यूमेंट्स तपर पेमेंट रही है। तो अपना 6 स्टेपे अपन कमप्लीट करार पर आन एप्लीकेशन फर्म सबमिट हो ठीक है। फर्स्ट नेम कन्फार्म फर्स्ट नेम सम्पूर्ण अपना ये निजे नाम और सम्पूर्ण डिटेल्स ये भरबें। अपना अवश्य देखते तपर सिक्योर कोड ये बसिए दीबें। तो बसान पर 7 नेक्स्ट रही है, इन्हें क्लिक करबें। तपर आप नेक्स्ट अपना चले जाबन फोटो और सिगनेचार आपलोड अपना चले जाबन ठीक है। अपना अवश्य देखते ऑफिशियल नोटिफिकेशन। तो ऑफिशियल नोटिफिकेशन लिंक डिस्क्रिप्शन बक्से देवा थाकबे, ओखान थेके अपना सरासरि ऑफिशियल नोटिफिकेशन डाउनलोड करते पारबेन। तो अपना अवश्य देखते अपना रही है एमप्लॉइज स्टेट इन्स्योरेंस कॉर्पोरेशन मिनिस्ट्री ऑफ लेबर एंड एमप्लॉयमेंट गवर्नमेंट ऑफ इंडिया रिक्रुटमेंट ऑफ सोशल सिक्योरिटी ऑफिसर मैनेजर ग्रेड 2 सुपरटेंडेंट इन ESI कॉर्पोरेशन। तो तपर चले आसि नेक्स्ट जो अपने ऑनलाइन एप्लीकेशन। तो ऑनलाइन अपने आवेदन करते हैं जो अपना अनेक देखते ऑफिशियल साइट www.esic.nic.in। तो ऑफिशियल भिजिट करार पर अपना ऑनलाइन आवेदन करते हैं। तो पोस्ट कौन पोस्ट विज्ञप्ति अपना देखते सोशल सिक्योरिटी ऑफिसर दें मैनेजर ग्रेड 2 सुपरटेंडेंट पोस्ट रही है ठीक है। तो तपर चले आसि नेक्स्ट पोस्ट डिटेल्स अपना देखते दें अपने वैकेंसी डिटेल्स रही है इन्हें। तो प्रथमत जो अपने रही है टोटल शून्यपदे संख्या रही है 93। तो कैटेगरी वाइज भाग कर देव रही है अपना देखते अनुष्ठने यूआर 43 दें SC 9 तपर ST 8 OBC 24 EWS रही है 9 ठीक है। टोटल शून्यपदे संख्या रही है 93। तो तपर चले आसि नेक्स्टे। तो तपर जो अपने स्किल ओपे अपना देखते तो सैलारी भलोई रही है अपना देखते पे लेवल 7 अपना सैलारी देवा 7 CPC अपना सैलारी थको। तो जरा एखो हमार ह्वाट्सअप ग्रुपे फेसबुक ग्रुपे और टेलिग्राम ग्रुपे जॉइन हननि तो बंधुरा आपनारा जॉइन होते पें। तो वह सबधरण चाकरी खबर खबर आपडेट देवा होता है এবং যে কোনো পরীক্ষা প্রস্তুতি করানো হয়ে থাকে। তো বন্ধুরা আপনারা অবশ্যই জয়েন হয়ে যান। তো ডেসক্রিপশন বক্স অবশ্যই চেক করবেন। তো ডেসক্রিপশন বক্সে সব গ্রুপের লিংক দেওয়া রয়েছে, ওখান থেকে আপনারা সরাসরি সব গ্রুপে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। তো তারপর চলে আসে নেক্সট এসেনশিয়াল কোয়ালিফিকেশনে। তো শিক্ষাগত যোগ্যতা আপনাদের কী লাগবে? তো শিক্ষাগত যোগ্যতা যেটা আপনি চেয়েছে ডিগ্রি অফ রিকোয়েস্টেড ইউনিভার্সিটি। তো গ্র্যাজুয়েশন পাস করা থাকলে আবেদন করতে পারবেন। যেটা আপনাদের বলেছে আপনাদের প্রিপারেশন যেটা আপনাদের রয়েছে, তো গ্র্যাজুয়েট ইন কমার্স ল ম্যানেজমেন্টটা যদি করা থাকে অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। তো তারপর 2 নম্বর যেটা আপনাদের বলেছে ওয়ার্কিং নলেজ আপনাদের কম্পিউটার থাকে তো অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। তো তারপর ডিজার্ভ যেটা আপনাদের বলেছে 3 বছর যদি আপনাদের অভিজ্ঞতা থাকে কোনো আপনাদের গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে অথবা কর্পোরেশন থেকে তো অবশ্যই আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো তারপর চলে আসছে ন্যাশনালিটি। তো ভারতীয় নাগরিক হতে হলে আপনারা আবেদন করতে পারবেন, রাজ্যের যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপর চলে আসছে এজ লিমিটে, বয়স আপনাদের কত চেয়েছে। তো বয়স 21 থেকে 27 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। SC/ST প্রার্থীরা অবশ্যই 5 বছর আপনারা রিল্যাক্স পাবেন, OBC প্রার্থীরা 3 বছর জন্য আপনারা রিল্যাক্স পাবেন। PS ক্যাটাগরি রয়েছেন ইউআর 10 ইয়ার্স দেন OBC 13 দেন SC/ST প্রার্থীরা 15 ইয়ার্স পর্যন্ত আপনারা রিল্যাক্স পাবেন। তো তারপর চলে আসছে নেক্সটে। তারপর আপনারা অনেকে দেখতে পাচ্ছেন 12/4/2022 পর্যন্ত আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ ইনস্ট্রাকশন এখানে দেওয়া রয়েছে আপনারা কীভাবে আবেদন করবেন। তো সম্পূর্ণ এখানে দেওয়া রয়েছে, অবশ্যই একটা বিস্তারিত অফিসার নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নেবেন কী কী ডকুমেন্টস আপনাদের আপলোড করতে হবে, সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো তারপরে চলে আসছে যেটা আপনাদের অ্যাপ্লিকেশন ফি। তো 800 টাকা আপনাদের ফি পে করতে হবে যারা SC/ST PWD ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট রয়েছেন, ফিমেল প্রার্থী রয়েছেন। তো 800 টাকা আপনাদের ফি পে করতে হবে। তো অল আদার্স ক্যাটাগরি যারা রয়েছেন তো আপনাদের 500 টাকা ফি পে করতে হবে। তো তারপর চলে আসছে নেক্সটে। তারপর ডকুমেন্ট স্ক্যানিং এবং আপলোড সম্পূর্ণ ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে,
অবশ্যই নোটিফিকেশনে ডাউনলোড করে আপনারা বিস্তারিত দেখে নেবেন। তো তারপর চলে আসছি এবার স্কিম অফ এক্সামিনেশনে। তো এক্সামিনেশন সিলেবাস কীরকম রয়েছে, তো যেটা আপনাদের প্রথমত প্রিলিমিনারি এক্সামিনেশন হবে ফেজ ওয়ানে, আপনারা দেখতে পাচ্ছেন ফেজ ওয়ানে আপনার যেটা রয়েছে, তো 100টি কোয়েশ্চেন থাকবে যেটা আপনার 100 মার্কের হবে, ঠিক আছে। তো 20 মিনিট আপনার ডিউরেশন থাকবে এক্সামিনেশন ডিউরেশন। তো ভার্সন আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ হিন্দি রয়েছে আপনাদের। তো তারপর চলে আসছে নেক্সট ডে, প্রিলিমিনারি এক্সামিনেশন হওয়ার পর তারপর মেন এক্সামিনেশন হবে ফেজ টুতে। তো ফেজ টুতে আপনাদের 150টি কোয়েশ্চেন থাকবে, 200 মার্কের এক্সামিনেশন হবে, 2 ঘন্টা আপনাদের সময়সীমা থাকবে, ইংলিশ হিন্দি আপনাদের ভার্সনে থাকবে ল্যাঙ্গুয়েজ। তো তারপর চলে আসছে ফেজ থ্রি, তো কম্পিউটার স্কিল টেস্ট এবং ডেসক্রিপটিভ টেস্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো কম্পিউটার স্কিল টেস্ট সিএসটি যেটা রয়েছে 50 মার্ক রয়েছে এবং 30 মিনিট আপনাদের ডিউরেশন থাকবে আপনাদের। তো তারপর চলে আসছে ডেসক্রিপটিভ পেপারে, আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ। তো কোয়েশ্চেন থাকবে 2টি, আপনাদের দেখতে ম্যাক্সিমাম মার্ক থাকবে 50, তো ডিউরেশন আপনাদের 30 মিনিট। তো ভার্সন আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকবে।